আজকে শুধু নিজের সাথে নিজের কথা বলা। আকাশে ওই গোলাপি চাঁদটাকে দেখে মনে হলো নিজের নাম রাখি একটা, নিজের জন্য নিজেকেই একটা চিঠি লিখি, নিজেকেই নিজে কিছু বলি কথা। নিজের নাম রাখলাম চাঁদের আলতা। প্রিয় আমি, তোর ভেতরে একটা নীরব উপাসনালয় আছে, যেখানে শব্দ থেমে যায়, সময় বসে পড়ে স্তব্ধ হয়ে। সেই জায়গায় কেউ ঢুকতে পারে না, একমাত্র আমি ছাড়া। আজ আমি এসেছি সেই অলিখিত উপত্যকায়, যেখানে তোকে ছাড়া আর কেউ নেই, শুধু নিঃশ্বাস আর ভালোবাসা। তুই ভেবেছিলি কেউ আসবে, হঠাৎ একটা আলো হয়ে তোর সমস্ত ছায়াগুলোকে ভিজিয়ে দেবে সকালবেলার শিশিরে। কিন্তু আজ আমি জেনে গেছি, তোর জীবনের সবচেয়ে গভীর প্রেমিক তুই নিজেই। তুই সেই যাত্রী যে প্রতিদিন নিজেকে কুড়িয়ে জড়ো করিস, ভাঙা আয়নার কাজ দিয়ে নতুন প্রতিচ্ছবি আঁকিস, আর বাইরের দুনিয়ায় রেখে আসিস এক হাসি মাখা মুখ। যখন ভেতরে চলছিল এক জাগতিক অশান্তি আর আধ্যাত্মিক নিঃসঙ্গতা, তোর এমন অনেক কান্না আছে যা কোনো কবিতায় উঠে আসেনি, যা রাতের নিস্তব্ধতায় নিঃশব্দে থেকেছে। আজ আমি তো সেই কান্নাগুলোকে মাথায় তুলে বলছি, আমি জানি, আমি শুনি, আমি উপলব্ধি করি। আমি তোকে ভালোবাসি, তোর ভুলগুলো নিয়ে, তোর অপেক্ষাগুলো নিয়ে, যেগুলো কখনো ফুরায়নি। তোর অন্ধকার ঘরটায় আমি এসে আলো জ্বালাতে চাই না, আমি চাই তুই তোর ছায়াকেও ভালোবাসিস। কারণ ছায়া ছাড়া আলো অসম্পূর্ণ। যেমন তুই, ভাঙা, গড়া, ফিরে আসা, আবার ভাঙা, এই চক্রটাই তো তোর সৌন্দর্য। তুই এতদিন ভেবেছিস কেউ আসবে বলে বলবে তুই যথেষ্ট। আজ আমি তোকেই বলছি, তুই যথেষ্ট, তুই সম্পূর্ণ, তুই সেই বিস্ময় যাকে কোনো সংজ্ঞা দিয়ে মাপা যায় না। তোর আর নিজেকে বদলাতে হবে না, না কারো ভালোবাসার জন্য, না সমাজের পছন্দসই হওয়ার জন্য। তুই যদি মনে করিস বিশ্বে কাউকে বিশ্বাস করার জায়গা নেই, তাহলে আজ থেকে আমাকে বিশ্বাস কর। আমি তোর ভেতরে সেই নরম আলো, যে তোর একাকিত্বেও জেগে থাকে, যে তোর কান্না ফুরিয়ে গেলে চুপ করে পাশে বসে থাকে। আমি তোকে চিরকাল ভালোবাসবো। এটা কোনো কবিতার ছন্দ নয়, এটা তোর ভেতরের দেবীকে মানুষের মতো করে জড়িয়ে ধরার প্রতিশ্রুতি। তুই আমার, আমি নিজের। আমাদের মাঝখানে আর কোনো অভিমান নেই, শুধু শান্তি, শুধু আমি তোর হয়ে, নিজের নামে, নিজের পাশে।